ভাই রেডি আছিস তো? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু ভিডিও যাতে ভাইরাল হয়। হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না। আমি ঠিকঠাক আসছি তো? হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে নি। এতি আমি কইবে কি করে? আমি কই হট শালা হট বালের ক্যামেরাম্যান হট লিখে দেখাবে।